আর একটা কথা হলো মানুষ নিজের দোষে নিজে ঠগে, নিজের দোষে নিজে ঠগে। আমি 75 দাম চাইলে কমের পক্ষে আমার কাছে 55 কওয়া লাগবে ভাই, 55 বলা লাগবে। আর আমি ফিক্সড লটই দিই, কিছুদিন প্রোগ্রাম দিই, 55 লট দিই, 69 লট দিই, 60 লট দিই, ঠিক আছে। আমি কিন্তু একদমে গরু বিক্রি করি। আর একটা জিনিস যে এই যে একটা বাচ্চাটা, আপনি সাপোজ একটা বাচ্চাটা দেখান, এই বাচ্চাটাই ভাই 10,000 টাকা লাভের জায়গা নাই। আমি যদি এই বাচ্চাটা 10,000 টাকা লাভ করি, তাহলে এই বাচ্চাটায় যে গাড়ি ভাড়া দিয়ে লাগবে আরও 10,000, তাহলে এই বাচ্চাটা যদি এখন দাম পড়ে ভাই 75, ওই দর্শক জীবনে বাচ্চা নিতে পারবে না। তাহলে এবার আমার তার দাম চাতে হবে, দাম চাওয়া লাগবে। তো আসলে আমি দরদাম করে কোনো জিনিস বিক্রি করি না, কারণ আমি গাড়ি ভাড়াটা মাথার মধ্যে হিসাব করে, একটা দর্শক যে নিবে সে তার গাড়ি ভাড়ার টাকা দিয়ে নিয়ে যাবে, সেই গাড়ি ভাড়ার টাকাটা গরুর লভ্যাংশটা আমরা হিসাব নিকাশ করে একটা জিনিস ফিক্সড করি। কিন্তু মানুষ এই ফিক্সড করার ক্ষেত্রেও মানুষ দরদাম করতে আসে। আর একটা কথা হলো মানুষ নিজের দোষে নিজে ঠগে, নিজের দোষে নিজে ঠগে। আমি 75 দাম চাইলে কমের পক্ষে আমার কাছে 55 কওয়া লাগবে ভাই, 55 বলা লাগবে। আর আমি ফিক্সড লটই দিই, কিছুদিন প্রোগ্রাম দিই, 55 লট দিই, 69 লট দিই, 60 লট দিই, ঠিক আছে। কিন্তু আমি যে দরদাম করি গরু বিক্রি করি না। যারা বোঝে না তারা যে লস হবে, আর যারা বোঝে তারা তো জিতবে, ঠিক আছে। লাভ কিন্তু আমার। তো আমি দর্শকদের কথা চিন্তা বিচার বিবেচনা করে আমি ফিক্সড করি। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন? হ্যাঁ, আমি ভালো আছি। তো প্রথমে আপনার পরিচয়টা যদি একটু দর্শকদেরকে দিতেন। আমার নাম হলো মোহাম্মদ রনি। আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশেই। আর আমি মূলত বকনা গরুর ব্যবসা করি। আর এখন সচরাচর ইউটিউব সবাই জানে, ইউটিউবারেরা সবাই জানে যে রনি ভাই হলে গরু ব্যবসা করে, ঠিক আছে। এবং ওর কাছে উন্নত মানের গরু থাকে, এক নামে চেনে। আচ্ছা, তো আপনার তো মূলত বকনা গরু কেনা বেচা? হ্যাঁ, আমি বকনা গরু কেনা বেচা করি। আজকে কয়টা বকনা দেখাবেন? আজকে বকনা দেখাবো 2, 4, 6টা দেখাবো ভাই। ছিল 6টা ছিল, আরো ওই যে গরু ছিল, আপনি দেখান একটু দর্শকদের দেখান। মানে হ্যাঁ, এই মাত্র আমি নিয়ে আসছিলাম, ওই দুটো বিক্রি হয়ে গেছে, আরো বিক্রি আছে, ঠিক আছে। এখন এইগুলি দেওয়ার প্রোগ্রামে দিব, আপনাদেরকে দেখাবো। আচ্ছা, তো আপনি তো মূলত একদমে বেশি বিক্রি? আমি একদমে গরু বিক্রি করি। সেকেন্ড একটা ছোট্ট কথা, আমার প্রশ্ন আছে যে আমি কিন্তু একদমে গরু বিক্রি করি। আর একটা জিনিস যে এই যে একটা বাচ্চাটা, আপনি সাপোজ একটা বাচ্চাটা দেখান, এই বাচ্চাটাই ভাই 10,000 টাকা লাভের জায়গা নাই। আমি যদি এই বাচ্চাটা 10,000 টাকা লাভ করি, তাহলে এই বাচ্চাটায় যে গাড়ি ভাড়া দিয়ে লাগবে আরও 10,000, তাহলে এই বাচ্চাটা যদি এখন দাম পড়ে ভাই 75, ওই দর্শক জীবনে বাচ্চা নিতে পারবে না। তাহলে এবার আমার তার দাম চাতে হবে, দাম চাওয়া লাগবে। তো আসলে আমি দরদাম করে কোনো জিনিস বিক্রি করি না, কারণ আমি গাড়ি ভাড়াটা মাথার মধ্যে হিসাব করে, একটা দর্শক যে নিবে সে তার গাড়ি ভাড়ার টাকা দিয়ে নিয়ে যাবে, সেই গাড়ি ভাড়ার টাকাটা গরুর লভ্যাংশটা আমরা হিসাব নিকাশ করে একটা জিনিস ফিক্সড করি। কিন্তু মানুষ এই ফিক্সড করার ক্ষেত্রেও মানুষ দরদাম করতে আসে। আর একটা কথা হলো মানুষ নিজের দোষে নিজে ঠগে, নিজের দোষে নিজে ঠগে। আমি 75 দাম চাইলে কমের পক্ষে আমার কাছে 55 কওয়া লাগবে ভাই, 55 বলা লাগবে। আর আমি ফিক্সড লটই দিই, কিছুদিন প্রোগ্রাম দিই, 55 লট দিই, 69 লট দিই, 60 লট দিই, ঠিক আছে। কিন্তু আমি যে দরদাম করি গরু বিক্রি করি না। যারা বোঝে না তারা যে লস হবে, আর যারা বোঝে তারা তো জিতবে, ঠিক আছে। লাভ কিন্তু আমার। তো আমি দর্শকদের কথা চিন্তা বিচার বিবেচনা করে আমি ফিক্সড করি, কিন্তু আসলে ফিক্সড আমার কাছে ফিক্সডই। আচ্ছা আচ্ছা, সুন্দর কথা বললেন। তো এক এক গরুগুলো দেখাই ইনশাআল্লাহ। প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম রনি ভাই, আমরা এটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে বলতেন। এটা হলো ভাই এসিআই 100 বীজের বাচ্চা, ঠিক আছে। এসিআই 100 বীজের বাচ্চা। এখানে একটা মূলত কথা হলো যে একটা হলস্টিয়ান ফ্রিজিয়ানের প্রথম অবস্থাতে কিন্তু 100% বীজ দেওয়া হয় না, না, ওটা দেওয়া হয় 75%, কারণ পেটের ভিতরে জায়গা লাগে কিন্তু পর্যাপ্ত, কিন্তু একটা প্রথম বকনাতে অত জায়গা থাকে না, কিন্তু সেক্ষেত্রে দেওয়া হয় 75%। এটা হলো আপনার দ্বিতীয় বিয়ানের বাচ্চা। বাচ্চাটার গ্রোথ দেখেন, এই যে পা দেখেন। দর্শক গরু কী চিনে? দর্শক গরু আগে চিনতে হবে, তারপরে গরু কিনতে হবে। এখন গরু চিনে মানুষ টাকায়, দামে চিনে, দাম কম পাই ওটাতে চলে যায়, ঠিক আছে। আমি যে একদমে গরু বেশি আমার কাছ থেকে নেবে না, কিন্তু আমার কাছ থেকে যে দর্শক ভাই নেয় ও আজীবন আমার কাছ থেকে নিতে হবে গরু। আচ্ছা, বয়সটা কেমন এটার? এটার বয়স আছে আনুমানিক ভাই 7 মাস প্লাস হবে। ও প্লাস না হলেও মাইনাস হবে না, 1-2 দিন হলেও উপরে আছে গরুটা, ঠিক আছে। আচ্ছা, এটার উলানটা দেখান ভাই, এটা 4টা নিপুলটা দেখান, দেখছেন 4টা নিপুল 4 জায়গা, এবং উলানে কি পরিমাণ জায়গা দেখেন। এই যে থাইগুলো দেখেন, মাজাটা দেখেন। জীবনে 10টা গরু লাগবে না, একটা গরু, জাতের গরু একটা গরু লালন পালন করতে পারলেই এনাফ। দামটা কেমন রাখছেন? এটা মাথাটুকু দেখেন, দেখছেন? হ্যাঁ, মাথাটুকু দেখান। দামটা রাখছেন? এটা ফিক্সড দাম ভাই 59,000 টাকা।
তো এটা দেখলাম আমরা 1 নাম্বার বাচ্চা। 1 নম্বর বাচ্চা। তো দর্শক চলুন সিরিয়ালের 2 নাম্বার বাচ্চাটা আপনাদেরকে দেখাই। হ্যাঁ, সিরিয়ালের 2 নম্বর। সিরিয়ালের 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি। এটা হলো হলস্টিয়ান ফ্রিজিয়ান ভাই। হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, হলস্টিয়ান ফ্রিজিয়ান, এটা এডিএল এর বাচ্চা। এডিএল এর। হ্যাঁ, এটার যে আমি ওর মার যে দুধের রেকর্ড, আসলে মানুষ বিশ্বাস কেউ করে না, ঠিক আছে। আমি যদি বলি এর মার দুধ হয়তো ভাই আপনার 16 লিটার, আমি 16 লিটার দেখে নিয়ে আসছি, ঠিক আছে। এই গরুটা কিনতে আমার সময় লাগছে ভাই 13 দিন। 13 দিন পরে এই বাচ্চাটা আমি কিনে নিয়ে আসতে পারছি ওনার বাড়ির থেকে। আচ্ছা আচ্ছা, বেচতেই চাই না এইসব বাচ্চাটার উলান পালানটা দেখেন ভাই, দেখছেন? বাটগুলো এই যে এর মার যে 16 লিটার দুধ হইতো, তার যে বাচ্চাতে প্রমাণ, দেখেছেন? এই দেখেন, তার বাচ্চাতেই প্রমাণ কিন্তু, এই দেখেন। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন? হ্যাঁ, বাটগুলো খুব ভালো আসে। আচ্ছা, মাজাটা দেখেন দর্শক, মাজাটা দেখতে পাচ্ছিলেন? এই পাশ থেকে দেখাই। দামটা কেমন রাখছেন এটার? এই কানটুকু দেখেন। একটা যে গরু, সচরাচর যে গরুগুলা ভালো জিনিস আসলে যেখানে থাকুক সেখান থেকে বিক্রি হবে। দর্শক, আমার থেকে নিলে কোনো মানে নাই। এটার ফিক্সড দাম পড়ে ভাই 59,000 টাকা। ফিক্সড 59,000 টাকা, এটার দাম ফিক্সড 59,000। আমার কাছে যা আছে আজকে লটে আমার 59,000 টাকার লট। লটটাই 59,000। 59,000 টাকারই লট আজকে। তো এটা দেখলাম 1 নাম্বার, এটা দেখলাম 2 নাম্বার। 2 নম্বর। পাশেই দেখতে পাচ্ছি 3 নাম্বার। 3 নম্বর। এটা সম্পর্কে যদি একটু দর্শক। এটা হলো ভাই রেড ফিজিয়ান, ঠিক আছে। রেড ফ্রিজিয়ান। হ্যাঁ, রেড ফিজিয়ান। এইসব গরু মানুষ যে কেমনে যে বুঝতে পারে না আসলে যে গরু কি চিনে, গরু সম্বন্ধে মানুষ কিছু চিনেই না, ঠিক আছে। গরু সম্বন্ধে মানুষ চিনতে পারে, এইসব জিনিস কেউ মিস করবে না। এই দেখেন, দেখেছেন? যেখানে টান দিবেন সেখানে আসতে হবে, যেখানে টান দিবেন সেখানে আসতে হবে। এই যে হাত দুইটা উঁচু দেখেন, এই যে এখানকার এটা দেখেন, ঠিক আছে। আদর্শ গাভীর আর রেড ফিজিয়ানের দুধ প্রথমে হয় ওইটা 18 লিটার 20 লিটার প্রথম অবস্থাতে দুধ হবে। আচ্ছা, এটার উলানটা দেখেন ভাই, দেখেছেন? বাটগুলো খুব ভালো আসে। আচ্ছা, এই জায়গাটা কি দেখেছেন? হ্যাঁ, দেখতে হবে। গরু রনি ভাইয়ের কাছে জিনিস নিতে হলে পারে এক দামের জিনিস, এই জিনিস হতে হবে অবশ্যই ভালো। ওই দামটা কেমন রাখছেন? এটার দাম ভাই ফিক্সড 59,000 টাকা। বয়সটা কেমন এটা? হ্যাঁ, এই দেখেন, মাথাটুকু দেখান। বয়সটা কেমন এটা? এটার বয়সে সেম বয়স, 59,000 টাকা। 59,000 টাকা। এটা দেখলাম 3 নাম্বার। 3 নম্বর বাচ্চা। তো দর্শক চলুন সিরিয়ালের 4 নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই। পাশেই সিরিয়ালের 4 নাম্বার গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, এই পাশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এটার বয়সটা কেমন? এটার বয়সে সেম বয়স ভাই, এটার বয়সটাও সেম বয়স। সেম বয়স। দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, মাজাটা খুবই ভারী একটা মাজা। ওর ঠোঁটটাও গোলাপি দেখেন, দেখছেন? ঠোঁটটাও গোলাপি। বাটগুলো দেখুন। এটার উলানটা দেখান দর্শকদের, এই দেখেন, দেখছেন? দর্শকদের বাটগুলো দেখতে পাচ্ছিলেন? মাশাআল্লাহ, বাটগুলো খুব ভালো আসছে। এটার মনে করেন যে এর যে মা ছিল, ঠিক আছে, ওর মা দুধে তো 15টা ভাই। আচ্ছা আচ্ছা, 15টা। তা আমরা এটা আশা করি যে প্রথম অবস্থাতে আপনার 14টা আশা করা যায়, ঠিক আছে। আমরা 1 লিটার কমই বললাম, কারণ মার দুধ হলে যে ছাগলের দুধ হবে কোনো কথা নাই, ঠিক আছে। অবশ্যই। দামটা কত রাখছেন? এটার দাম ভাই 59,000 টাকা ফিক্সড রেট। সবগুলাই 59,000। সবগুলো 59,000 টাকা ফিক্সড রেট। যার এটা যেটা দেখলাম পছন্দ 4 হবে নাম্বারটা। সে সেটা নেবে। হ্যাঁ, 5 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম। এটা কি জাতের? এটা হলস্টিয়ান ফ্রিজিয়ান। মানুষ হ্যাঁ হ্যাঁ মানে সাদা দেখলে যে হলস্টিয়ান ফ্রিজের কোনো মানে নাই, ঠিক আছে। জিনিস হতে হবে 100। এটা দেখেন, এই দেখেন, এটা যার বাড়ি থেকে নিয়ে আসছিলাম, এটা কিন্তু হিন্দু বাড়ির গরু ভাই। এই দেখেন, ওরা মাথায় দেখেন মেহেদি দিয়ে থুইছিল, দেখছেন? ওরা খুব শখের জিনিস ছিল কিন্তু এটা, এই জন্য ওরা মাথায় মেহেদি দিয়ে রাখছে। বয়সটা কেমন এটা? এটার বয়স আনুমানিক আছে আপনার 8 মাসের মতো বয়স হবে ভাই। 8 মাস। হ্যাঁ। দুধের বাটগুলো একটু দর্শকদের আচ্ছা, এটার উলানটা দেখেন দর্শকদের, দেখছেন? এ দেখেন কি জিনিস ভাই, মানতে হবে যে রনি ভাইয়ের কাছে কালেকশন ভালো থাকে, এটা মানতে হবে। দর্শক মানে এখনো মানে আমি চাই যে আজীবন যেন রনি ভাইয়ের কাছে ভালো জিনিসই সবসময় কালেকশন থাকুক। 59,000 টাকা লটের 5 নাম্বার এটা। হ্যাঁ, 59,000 টাকা লটের 5 নম্বর বাচ্চা এটা। মাশাআল্লাহ, বাচ্চাটাও ভালো। লটের 6 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম, এটাই তো শেষ বাচ্চা না? এটাই শেষ বাচ্চা, এটা লাস্ট চমক একটা, ঠিক আছে। লাস্ট চমক, ভালো গ্রোথ। লাস্ট একটা চমক রাখছি। এটা এডিএল এর বাচ্চা। এই বাচ্চাটা দেখেন, এই বাচ্চার সম্বন্ধে আমি কিছু বলবো না। এই বাচ্চার সম্বন্ধে দুধের বসম আছে। এই বাচ্চার সম্বন্ধে আমি কোনো কথাই বলবো না। যে দর্শক ভাই চিনে সে চিনে নেবে, যে চিনে না তার লিয়ার দরকার নাই, ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এটার বয়স আছে 8 মাস বয়স আছে। 8 মাস। মাথাটা একটু দেখাই দর্শকদেরকে। আচ্ছা, এই যে মাথাটুকু দেখান ভাই, কানটুকু দেখান। আমি কি বললাম যে আমি এই গরু সম্বন্ধে কোনো বর্ণনাই দিব না, যে চিনে সে অবশ্যই নিতে হবে তার, আর যে চিনে না তার নেওয়ার দরকার নাই। পায়ের খুরগুলো একটু দেখান, মানে ওই যে এই অবধি পর্যন্ত দেখান, এই অবধি পর্যন্ত 4টা পায়ে আছে কিনা সেটা দেখান, জিনিস অরিজিনাল কিনা। আচ্ছা, এটার উলানটা দেখান, দেখছেন? উলান কি দেখছেন? বাটগুলো তো খুব ভালো আসছে। হ্যাঁ, 59,000 লটের এটা
6 নাম্বার। 6 নম্বর বাচ্চা, লাস্ট বাচ্চা, এটা 6 নম্বর, 59,000 টাকা। তো আজকে তো এই কটাই দেখাচ্ছে। হ্যাঁ, আজকে এই কয়টায় দেখাবো ভাই, বেশি গরু। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। তো এই গরুগুলো যদি কেউ নিতে চায় রনি ভাই আপনার কাছ থেকে যোগাযোগটা কিভাবে করবে? আমার যোগাযোগ আমার স্ক্রিনের উপরে ইমো নাম্বার দেওয়া থাকবে। আমার ইমো নাম্বারটা হলো 01749 372609। এটা আমার ইমো নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ, এটাই পার্সোনাল, ঠিক আছে? যে দর্শক ভাই নিবে গরুগুলা সুন্দর করে যাচাই বাছাই করে আগে প্রোগ্রামে দেখবে। আমার কাছে পরিষ্কার কথা যে আমার প্রোগ্রামে যে জিনিসটা দেখছে ওটা বাস্তবে আসি ওইটাই দেখতে হবে, তার ওইটাই পাবে, কোনো ডিফারেন্স নাই। আর এই ব্যবসাটা আমার একদিনকার ব্যবসা না, যে আমার যে একদিনকার ব্যবসা যে আমি 10,000 লাভ করি পরবর্তী আমার 4টি বাটি নিয়ে চলে গেলাম, তা না কিন্তু ভাই। কারণ আমার লাইসেন্সদারি ব্যবসা, ঠিক আছে? দীর্ঘদিনের ব্যবসা। আর আমি চাই যে আমার যে পাইপ হয়েছে সেটা আমি আজীবন ধরে রাখবো ইনশাল্লাহ। আমার কাছে কোনো রিজেক্ট বাচ্চা পাবে না। কিন্তু কথা হলো যার যেটা পছন্দ হবে, দরদামের কোনো এক্সকিউজ নাই, যার যেটা পছন্দ হবে সে সেটা বুকিং করে দিবে। আর একটা কথা, আমার এখানে বাচ্চা আছে মোট 6টা বাচ্চা আছে। কোনো যদি দর্শক ভাই যদি 6টা বাচ্চা যদি একসঙ্গে নেয়, ঠিক আছে, তাহলে আমি তার জন্য একটা মানে গাড়ি ভাড়ার যা অ্যামাউন্ট লাগে আমি দিয়ে দিব। 6টা বাচ্চা একসাথে নিলে? হ্যাঁ, এই 6টা বাচ্চা যদি কোনো দর্শক ভাই যদি তার নিজস্ব খামারে রাখার জন্য যদি একসঙ্গে নেয় তাহলে আমি গাড়ি ভাড়া দিয়ে দিব, ঠিক আছে? সেটা যেখানে এখানে না হোক। আর একটা কথা, যদি কেউ সিঙ্গেলে নেয় তার ক্ষেত্রে দাম একই দাম থাকবে, 59,000 টাকা, কোনো ছাড় নাই ভাই। শুধু এটা মানে 6টা লটের জন্য একটা ছাড় প্যাকেজ দিয়েছিলাম আমি, ঠিক আছে? তো এই প্যাকেজে যদি কেউ নিতে পারে আমি মনে করি যে সে লাভবান হবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, তো রনি ভাই সুন্দর কিছু গরু দেখালেন, ভালো কিছু পরামর্শ দিলেন শুরুতে। তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।